আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনার কি টিকটকের ফেভারিটে সাউন্ড শো করতেছে না? যখন আপনি টিকটকে ভিডিও আপলোড করতে যাচ্ছেন, এই যে উপরের দিকে অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করে আপনি যখন আপনার টিকটকের এই ফেভারিট অপশন থেকে যখনই কোনো সাউন্ড অ্যাড করতে যাচ্ছেন, আপনার এই ফেভারিট অপশনে হয়তো বা টিকটকের কোনো ফেভারিট সাউন্ড, ফেভারিট সং হয়তো বা শো করতেছে না। সো এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন? দেখেন, এই সমস্যাটি কিন্তু আমারও হয়েছিল। মানে আমি হচ্ছে যে এই ভিডিওটাই সাপোজ ধরেন টিকটকে আপলোড করতে এসেছি, এখানে আমি একটা মিউজিক অ্যাড করব, যার কারণে হচ্ছে যে আমি ওপরের অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করলাম। এরপর যখনই আমি ফেভারিট অপশনে আসলাম, তখনই দেখি আমার এখানে কোনো ফেভারিট সাউন্ড শো করতেছে না, অর্থাৎ টিকটকের ফেভারিটে কোনো মিউজিক শো করতেছে না, মানে ফাঁকা এখানে উঠে আসে। সো যাই হোক, আপনার এই যে টিকটকের ফেভারিটে যদি মিউজিক শো না করে, মানে সাউন্ড শো না করে, তাহলে এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন গাইস, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি আপনি যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, সো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো প্রথমত কি করতে হবে, টিকটক অ্যাপসটা আপডেট করতে হবে। যাদের টিকটক অ্যাপসটা প্লে স্টোরে গেলে আপডেট করতে বলবে, তো তারা অবশ্যই আপনাদের ফোন থেকে টিকটক অ্যাপসটা আপডেট করে নেবেন। দেখেন, অনেক সময় হচ্ছে টিকটকে নতুন নতুন আপডেট আসে, যার কারণে টিকটক অ্যাপসটা আপডেট করতে বলে। আমরা অনেকেই প্লে স্টোর থেকে টিকটক অ্যাপসটা আপডেট করি নাই। তো যাই হোক, টিকটক অ্যাপসটা প্লে স্টোর থেকে আপডেট করার পর টিকটক অ্যাপসটা ওপেন করে দিবেন। গাইস, ওপেন করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি কি করবেন, আপনার টিকটক প্রোফাইল অপশনে ক্লিক করবেন। দেন এই যে উপরের দিকে এই যে 3 ডট আইকন, এইখানে ক্লিক করবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন এইখানে ক্লিক করবেন। দেন তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি এখান থেকে কি করবেন, প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। সো প্রাইভেসি অপশনে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এইখান থেকে আপনি অসংখ্য অপশন দেখতে পারতেছেন। সো এইটার মধ্যে থেকে আপনি সবার নিচের ওপরের অপশনে দেখতে পারবেন, এই যে দেখেন ফেভারিট সাউন্ড, এই যে দেখেন ফেভারিট সাউন্ড নামের একটা অপশন। সো আপনাকে এখন কি করতে হবে, এই যে দেখেন এই ফেভারিট সাউন্ডের যে অপশন রয়েছে, এখান থেকে কি করতে হবে, এইটা অন করে দিতে হবে। মানে আপনাদের দেখবেন ফেভারিট সাউন্ড এই অপশনটা অফ করা আছে। তো যাই হোক, এই অপশনটা আপনাকে চালু করতে হবে। এই অপশনটা চালু করলেই আপনার টিকটকের ফেভারিটে সকল মিউজিক, সকল সাউন্ড কিন্তু শো করবে। তো ফেভারিট সাউন্ড অন করার জন্য আপনি সরাসরি কি করবেন, এই যে ফেভারিট সাউন্ড অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। সো দেখেন আমি ক্লিক করে দিলাম। দেন ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন মেক পাবলিক অপশন লেখা আসছে। এখান থেকে আপনাকে এই অপশনটা অন করে দিতে হবে। এটা আপনার অফ করা রয়েছে, যার কারণে হচ্ছে যে টিকটকের ফেভারিটে আপনার সাউন্ড শো করতেছে না। তো যাই হোক, আপনি কি করবেন, এই অপশনটা অন করে দিবেন। সো অন করে দেওয়ার পর ব্যাগে চলে আসলাম আমি। আসার পর এখন আপনি যদি মানে প্লাস আইকনে ক্লিক করে বা যেখান থেকেই হোক, আপনি যদি একটা ভিডিও আপলোড করতে চান, অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করলে, এই যে অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করলে ফেভারিট অপশনে চলে যাবেন। দেখবেন আপনার ওখানে কিন্তু ফেভারিট অপশনে মিউজিক শো করতেছে, আগের সাউন্ডগুলো শো করতেছে। এই সমস্যাটি কিন্তু এইভাবে আপনি সমাধান করে নিতে পারেন। সো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।